রেফারি বাসির অপেক্ষায় আবার খেলা শুরু হবে। যাই হোক, খেলোয়াড়রা একটু হালকা ব্রেকফাস্ট করে কিছুটা শরীরকে চাঙ্গা করে নিলেন। এই পর্যায়ে নূর আজমকে একটু ইশারা দেখলাম, 10 নম্বর জার্সি পরিহিত, মনটা অনেক চাঙ্গা আজকে। গোল হেরে গেছে, 2-1 গোলে পিছিয়ে আছে, সেজন্য কিছু না, হয়ে যাবে যে কোনো আক্রমণে। মাঝমাঠে বল, সবুজ দল ছোট্ট করে পাস দিলেন মিস্টার হাজি সাহেব, চমৎকার ভাবে মারলেন হাজি সাহেব। দেখা যাক মিস্টার রনক তার দিক থেকে আক্রমণ, হাজি যাকে অত্যন্ত ভালো খেলছেন দু দলে। যাই হোক, গোলে ব্যবধানে পিছিয়ে আছেন সাদা দল। চাকি পান্ডে নাইজেরিয়া থেকে আগত, সুন্দরভাবে মারলেন, ডান দিক থেকে বল চলে গেল সীমানা পেরিয়ে। গোলকি সাদা দলের অনুকূলে। জার্সি নিয়ে আসো। ঠিক আছে মিস্টার বাবুল, আব্দুর রহমান, মিস্টার নূর আজম, মিস্টার বাবুল, দেখা যাক ছোট্ট করে মারতে হবে। সুন্দরভাবে মারলেন। হ্যাঁ, রণন, মিস্টার বাবুল কাজীর উদ্দেশ্যে, দেখা যাক ঢুকতে পারেন কিনা, ধরলেন। হ্যাঁ, নূর আজম চেষ্টা করলেন, 9 নাম্বার, দেখা যাক ছোট্ট করে ক্লিয়ার করলেন মিস্টার সোহাগ গাজী। আপনারা জানেন অত্যন্ত কুশলী প্লেয়ার, তিনি কাতারে 52 ম্যাচে 53 গোল দিয়েছেন। এই সেই সোহাগ গাজী। বল চলে গেল কাতারে, ইসলামিক স্টেট। বল বসালেন চাকি পান্ডে, সুন্দর করে মারলেন। হ্যাঁ, আপনার জানেন টাইগার সুপারের উদ্দেশ্যে, বল চলে গেল মাঠের বাইরে। খেলা বিরাম গতিতে, পরে আরো 2টি ম্যাচ হবে। যাই হোক, হেড দিলেন সেই সময় কে পড়েছে পান্ডা। যাই হোক, ছোট করে মারলেন মিস্টার নূর বাবুল। আছে বল, আছে নিয়ন্ত্রণে রাখছে। ডান দিক থেকে জসিম একজনকে কাটালেন, দিলেন চাকি পান্ডে, নাইজেরিয়ার সেই প্লেয়ার, দীর্ঘদায়ী প্লেয়ার, আজকে খুব ভালো খেলছে। চুলের ডিজাইনেই বোঝা যায় যে খুব ভালো খেলবে। হ্যাঁ, সুন্দর রাশেদ আক্রমণে মিস্টার, দেখা যাক জসিম কি করেন, পারলেন না। নূর আজম পাঁচটি দিলেন, রহমান মাঠের বাইরে দিয়ে গড়িয়ে সীমানা বাইরে। আক্রমণে রনন, ধ্যান দিক থেকে ছোট্ট করে, না বাবুল, কাজী যে বল দিলেন চলে গেল বাইরে। যাই হোক, 2-1 গোলে পিছিয়ে আছেন সাদা দল। সাদা 1 এবং সবুজ দল 2। মাঝমাঠে বল, নূর আজম ছোট্ট করে ব্যাক করলেন, কিন্তু না, রেফারি বাসি। আমরা দেখে নিচ্ছি চাকি পান্ডে। আচ্ছা, আমরা বিতর্ক শুনছি, রেফারি নাকি কিছুটা, জানি না জাতীয় টিমে এরকম হয়ে থাকে, ওয়ার্ল্ড কাপও আমরা দেখলাম যে রেফারি কিছুটা খামখেয়ালিপনা করে। যাই হোক, এক্ষেত্রে আমরা চেক করছি কি হয়, দেখি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। সুন্দর বারের উপর দিয়ে, জানেন হাজি নূর নামে পরিচিত। বল চলে গেল সীমা। আজম এই মুহূর্তে খুব চাঙ্গা, মাথায় লাল একটি ক্যাপ দিয়ে, উনি সবসময় ক্যাপ পছন্দ করেন, অফিসেও ক্যাপ পরেন, ঘরেও ক্যাপ পরে। এবং একজন বলছে সে কামরুল বলছে তিনি ঘরেও নাকি মাঝে মাঝে ক্যাপ পরেন। যাই হোক, সামনে থেকে ছোট্ট করে মারলেন, ক্লিয়ার করলেন। আক্রমণে রনক ছোট্ট করে দিলে, দেখা যাক কি হয়। না, একটু কেউ সুখী হয় কেউ হয় না। বল বসালেন চাকি পান্ডে, বাম দিক থেকে জসিমের উদ্দেশ্যে, না জসিম তো হাজি সাহেব। হেড আক্রমণে এখন পর্যন্ত ঘোরাফেরা করছে ডিফেন্স ভিতর, দেখা যাক কি হয়। নাম্বার যাচ্ছি পরিহিত, ঢোকার চেষ্টা, কিন্তু না, মিস্টার বাবুল পেয়ে গেলেন। দেখা যাক, ছোট্ট করে দিলেন নূর আজম। জসিম ছোট্ট করে টোকা
বাবুল বাবুল থেকে রহমান বুঝলেন নান্দি আক্রমণ রহমান ছোট্ট করে মারলেন আবার মারলেন এটা ছেলে টাইগার ছেলে টাইগার সুমন এই মুহূর্তে বাবুল ছোট্ট করে মারবেন দেখা যাক এবং মারলেন দেখা যাক কি হয় গোল পরিশোধ হয় সব করছি রেফারি কল অল টাইম হলুদ কার্ড দেবেন বোধ হয় হ্যাঁ হলুদ কার্ড দিয়ে সংশোধন করে দিলেন নাইজেরিয়ার প্লেয়ার চাকি পান্ডেকে চাকি পান্ডে 3 নম্বর জার্সি পরিহিত পরবর্তী ম্যাচ খেলতে পারবেন কিনা কিছুটা রিস্কের মধ্যে পড়ে গেলেন একটা দে মাঝ মাঠে বল আক্রমণে রাশেদ 2 নম্বর জার্সি পরিহিত ছোট করে পিছনে দিলেন টাইগার সুমন রোহিং সবুজ জামা লুকুলে প্রস্তুতি গ্রহণ করেন একটু ওয়ার্ম আপ করে নিতে পারেন ওয়ার্ম আপ করার বাবু রহমান দেখে শুনে মারার চেষ্টা কিন্তু সামনে কোনো অবস্থাতে তাকে সুযোগ দিলেন না হ্যাঁ চাকি পান্ডে ডান দিকে আক্রমণ রাশেদ দেখা যাক দুজনকে কাটালেন মাসুম হাজি না বল চলে গেল সবুজ আলোনি বলে হেড দিলেন মহসিন সকালবেলা কমলার রস যে মধুর লাগে হ্যাঁ হেড দিলেন সেই সোহাগ আক্রমণে মারলেন ছোট করে জসিমুল উদ্দেশ্যে জসিমুল কাটিয়ে কাটি মিস্টার রহমান জাকির আজম কুশলী প্লেয়ার বাগবাড়ি কুশলী প্লেয়ার আক্রমণে সবুজার না দূরে আজম একজনকে কাটালেন দেখা যাক বেশি শক্তি প্রয়োগ করলেন রহমান রহমানের বাবুল না বাবা ছেলে চাকি পান্ডে নাইজেরিয়া থেকে আগত সুন্দর জানেন এবারে আসবেন খোদাবাব মৃধা কথা বলবে তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমরা আছি পাবনাগর ঐতিহাসিক মাঠে আক্রমণে যে বাইরে থ্রো হয়ে গেল বল বসালেন প্রস্তুতি নিচ্ছেন নাইজেরিয়ার ডিফেন্ডার চাকি পান্ডে চাকি পান্ডে আপনারা জানেন উনি অনেক ম্যাচ খেলেছেন জানেন আজ মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর ঐতিহাসিক এই বিজয় বাম দিক থেকে আক্রমণ মিস্টার বাবুল বল চলে গেল ক্লিয়ার করলেন হাজি সাহেব ক্লিয়ার করলেন বল চলে গেল সীমারেখা বাইরে গোল তার রেকর্ডে আছে নূরে নূর হেড জসিমের হেড না রহমান এক্সেলেন্ট রহমানকে মারটি মারলেন একটা দল শুনিয়ে মারো যাই হোক গোল হয়নি সবুজ দলের বলে চাকি পান্ডে ছোট করে মারিয়েছিলেন মাঝ মাঠে বল বাবু থেকে আক্রমণ বাবুল বাবুল থেকে না বিজয় দিবস
হেড হয়েছিল বাবুলের জাকির কুশলী প্লেয়ার আক্রমণে সাধারণ দারুণ মেরেছিলেন রমন, আদায় করতে নিতে পারিনি আমরা। যাই হোক ক্রিয়া করলে পিছিয়ে আছে সাদা দল থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। আক্রমণে মিস্টার বাবুল থেকে নুরে আজম, আবার বাবুল দূর থেকে রনন, আক্রমণে ঢুকে পড়েছে দিবস সীমানার ভিতরে। চাকি পান্ডে ছোট্ট করে মারলেন জসিমের উদ্দেশ্যে। জসিম খুব কুশলী প্লেয়ার, ডান দিক থেকে যাওয়ার চেষ্টা। কাজী দেলোয়ার ছোট্ট করে ড্রিবলিং করছে, পারলেন না। সবুজা হাজি সাহেব তুমি কানের শীষে মিশে থাকা তুমি 30 কিংবা লাখো শহীদের, তুমি শহীদ মিনারে ভাই হারা একুশের দান। তুমি আমি তোমায় ভালোবাসি, আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা। তুমি রক্তের কালিতে লেখা নাম, সাত শ্রেষ্ঠ বীর। তুমি ফুলের পাখি আকাশে ভরা সেই গান। তুমি দারুণ আক্রমণ ছিল সাদা দলের। দুর্চি সময়ের ব্যাপারে আপনি খুব নীতিবান হবেন। কয় মিনিট খেলা আছে আমরা জানি না, তবে আপনি কি পারলেন? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জিতনা প্লেয়ার, কুশলী প্লেয়ার ছোট্ট করে মারলেন, দারুণ হেড হয়েছিল চাকি পান্ডে। আবার খেলা শেষ বাঁশি বেজে গেল। 2-1 গোলে বিজিত দল সবুজ।